দেখি তো এটা নিচে কি? আরে ওয়াও, চকলেট তরমুজ। তাড়াতাড়ি করে বদল করতে হবে, তাই তাড়াতাড়ি করে বদল করে ফেলি। এই তো বদল করে ফেলেছি। আরে এই ছেলে উঠো, রক পেপার সিজার খেলে। হ্যাঁ চলো, রক পেপার সিজার। এই তো আমি জিতে গেছি। এখন খুলে দেখি। আরে ওয়াও, এটা তো বিশাল বড় চকলেট তরমুজ। এখন তাড়াতাড়ি করে কামড় দিয়ে দেখি। আরে ওয়াও, এত মজাদার চকলেট তরমুজ আমি তো বাপ জন্মে জীবনও খাইনি। এটা তো বিশাল বড়, আমি এটা খেয়ে কিভাবে শেষ করবো? চিঙ্কি, তুমি তো বিশাল বড় চকলেট তরমুজ পেয়েছো। হ্যাঁ রে রাজু, তোকে আমি দিব না। খেতে খেতে তো আমার দাঁতে ব্যথা হয়ে যাচ্ছে। আরে চিঙ্কি, তুমি আমাকে দিবে না কেন? সমস্যা নাই, এখন আমারটা খুলে দেখি। বন্ধুরা, লাস্টে কি হয় তা দেখার আগে বন্ধুরা, তোমরা সবসময় তো মেয়েদের নাচানাচি ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। তো আজকে আল্লাহ তাআলা ছবিটি সুন্দর মনে করলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখি তো এটা নিচে কি? আরে বাপরে, এটা কি? এটা তো আসল তরমুজ। এখন তাড়াতাড়ি করে খেয়ে দেখি। খুবই মজা।